من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وبارك وسلم تسليما كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وعنده مفاتح الغيب لا يعلمها إلا هو ويعلم ما في البر والبحر وما تسقط من ورقة إلا يعلمها ولا حبة في ظلمات الأرض ولا رطب ولا يابس إلا في كتاب مبين وقال الله سبحانه وتعالى وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين وقال الله سبحانه وتعالى ولا تدع من دون الله ما لا ينفعك ولا يضرك فإن فعلت فإنك إذا من الظالمين وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يردك بخير فلا راد لفضله يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم وقال النبي صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مخلصا دخل الجنة قيل وما إخلاصها قال أن تعجزه والمحارم الله وأيضا قال المؤمنون هينون لينون كالجمل الآنف إن قيل إن قاد وإن أنيخ على صخرة استناخ وأيضا قال لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به أو كما قال عليه الصلاة والسلام قابل احترام بزرگوں اور بھائیوں اللہ تعالیٰ آپ حضرات کے جمع ہونے کو قبول فرما دے اس وقت میں مختلف علاقوں سے مختلف راستوں سے زمین کے راستے سے پانی کے راستے سے اور فضا کے راستے سے اللہ کے بندے یہاں جمع ہوئے ہیں صرف حضرت محمد صلی اللہ علیہ وسلم کے کام اور محنت کی نسبت سے اللہ تعالیٰ ہمارے جمع ہونے کو قبول فرما لے اور جیسا اللہ چاہتا ہے اس کے مطابق اللہ ہمیں کام کے لیے قبول فرما لے جی بسم اللہ الرحمن الرحیم نحمده ونصلی علی رسوله الکریم اما بعد محترم دوست و بزرگو معزز مہمان بولین যে আল্লাহ তাআলা আপনাদের এই জমা হওয়াকে কবুল করেন যে আপনারা
বিভিন্ন পথে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এলাকা থেকে আসছেন, কেউ পানি পথে, আবার কেউ স্থল পথে, আবার কেউ হাওয়াই পথে, বিভিন্ন পথে এরকম কষ্ট করে আপনারা এখানে আসছেন। আল্লাহ তাআলা আপনাদের এই আশাকে কবুল করে নেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দিনের জন্য আপনারা আসছেন, একমাত্র আল্লাহ তাআলার এই দিনের জন্য আপনারা এই দিনের নিসবতে আসছেন, এই জমা হওয়াকে, এই আশাকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহ কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে আপনি উম্মত কো নকল ও হরকত ও মেহনত পর লানা হ্যায়, ক্যোঁকি আপকি উম্মত কে উপর জিম্মেদারি হ্যায় ওর ইস উম্মত কে উপর কিয়ামত তক কে আনে ওয়ালে লোগো কো রাস্তে পর লাগানা ওর দীন দেনা, রাস্তে পর লাগানে কি মেহনত ভি হ্যায় জিম্মেদারি ভি হ্যায় اور سب کو دین دینا دین پہنچانے کی ذمہ داری بھی ہے۔ میرے بزرگوں، جتنا یہ امت حق اور ہدایت پر جمی رہے گی اور حضرت محمد صلی اللہ علیہ وسلم کی تعلیمات کے مطابق زندگی گزارے گی، دنیا کی زندگی بھی خوشگوار بنے گی اور مرنے کے بعد کی ابد الآباد کی زندگی بھی اللہ بنا دے گا۔ زندگی کے بننے کا تعلق ایمان ہے، اور ایمان ہے اور ہدایت ہے اور حضرت محمد صلی اللہ علیہ وسلم کی تعلیمات۔ جی بولیں جی، جی آپ ترا اکھنا آسین جی اللہ تعالی لگائی سین ان اقل حرکت المد دے اللہ رستہ بائی ہوا اللہ رستہ چلا اتا تو اللہ تعالی لگائی سین اللہ تعالی توفیق دیسین جی محمد صلی اللہ علیہ وسلم امت کے پورا مانو جاتی ہدایت جنو پورا مانو جاتی روپر محنت کرا کبھا بے ترا صحیح پت پائتے بارے شبائی کے صحیح پت دیکھانو صحیح پت چلانو ای جنمہ داری اللہ تعالی ای امت کے دان کرسن والا ای جنمہ داری آدائی کر بے محمد صلی اللہ علیہ وسلم ار شکھا و نجی محمد صلی اللہ علیہ وسلم ار جے تعلیم وہ جا روپر بانوش کے اٹھا بے جاددارائے بانوش কামিয়াবি লাভ করবে, সফলতা লাভ করবে। এই আব্দুর রহমান ভাই, এই সুন্নত কে উপর জিম্মেদারি ডালি গই হ্যায়, জো কাম বাহসিয়ত নবী ও রাসূল হোনে কে আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা কাম থা, আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে উম্মতিও কা ভি ওহি কাম হ্যায়, জো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর ঈমান লায়া হ্যায় উসকে জিম্মে ভি ইসকি জিম্মেদারি হ্যায়। قل هذه سبيلي يدعو الى الله على بصيرة انا ومن اتبعني وسبحان الله وما انا من المشركين۔ اے میرے نبی، آپ کہہ دیجیے لوگوں سے کہ یہ میرا راستہ ہے کہ میں لوگوں کو اللہ کی طرف بلاتا ہوں بصیرت کے ساتھ، اور یہی میرے متبعین یعنی جو لوگ مجھ پر ایمان لائے ان پر بھی یہی کام کی، اسی کام کی ذمہ داری ہے۔ مجھے اللہ تعالیٰ رسول اللہ صلی اللہ علیہ وسلم کے نبی ہوا حسابے رسول ہوا حسابے جے کاز دیسن جے ذمہ داری دیسن وہی ذمہ داری ہے امت کے دیسن، اے امت وہی نبی والا ذمہ داری وہی دائتو ہے امت پالن کروے وہی دائتو ہے ذمہ داری امت ادائی کروے۔ اللہ تعالیٰ کلام تک ارشاد کرتے سن قل هي نبي جي آپ نے کتا بولے دن هذه سبيلي ادعو الى الله على بصيرة انا ومن اتبعني جتا امار راستا جامي مانوش کے اللہ دیکھے داکی ایوان بصیرت شاتے بوجھے شنے ایک این شاتے مانوش کے اللہ دیکھے داکی اتا ہے امار کاز آج جرا امار اتبا کروے امار انوشری ہوئے تابر تابر وہی کاز تابر وہی جمع در۔ اللہ رب العزت نے اس امت کے سابقین اولین جن کا انتخاب کیا اللہ تعالیٰ نے حضرت صلی اللہ علیہ وسلم کی فیض صحبت کے لیے، انہوں نے اپنے آپ کو آپ صلی اللہ علیہ وسلم کے ساتھ رہ کر سفر میں اور حضر میں اور ہجرت کے بعد مسجد کے ماحول میں، میرے بزرگوں اور
اللہ کے راستے کی نقل و حرکت سے ان کی وہ ایسی تربیت ہوئی تھی کہ جو دین 23 سال کے اندر مکمل ہوا وہ دین ان کی زندگی میں پورے طور پر آیا اور اللہ رب العزت نے ان کے لیے قرآن نے اپنی رضا کا اعلان کیا رضی اللہ عنہم کہ اللہ تعالیٰ ان سے راضی ہو گیا اور آگے فرمایا ورضوا عنہ وہ لوگ بھی اللہ سے راضی ہو گئے بولن جے اے امتر ثابتین اولی اور تک پرتھم شریر جارا سلین جارا حضور صلی اللہ علیہ وسلم صحبت لاب کرتے پرسین اللہ نبی شاتے جارا سلین صحابہ کرام বলে তারা তো আল্লাহ রসুলের সাথে সফর অবস্থায় এরকম নিজ এলাকায় আল্লাহ রসুলের সাথে চলছেন আবার হিজরতের পরে গিয়ে মসজিদের মাহলের মধ্যে তারা ছিলেন আর ওইখানে তারা মেহনত করছেন এই যে এক মেহনত তারা করছেন বলেন যে 23 বছরের জিন্দগিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জিন্দগিতে যে দিন আছে মোকাম্মাল দিন পরিপূর্ণ দিন ওই দিনের উপর চলার পুরা পুরা যোগ্যতা তাদের মধ্যে এসে গেছে ওই মোকাম্মাল দিন তাদের জিন্দগিতে এসে গেছে এরকম মোকাম্মাল দিন পরিপূর্ণ দিন তারা হাসিল করছেন যে আল্লাহ তাআলা তাদের উপর রাজি হয়ে গেছেন আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়ে গেছেন আর ইরশাদ করছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যে আল্লাহ তাআলা তাদের উপর রাজি হয়ে গেছেন আল্লাহ তাআলাই ঘোষণা দিয়ে দিয়েছেন এবং তারাও আল্লাহ তাআলার উপর রাজি হয়ে গেছেন میرے بزرگوں امت محنت کے ساتھ چل رہی تھی آپ صلی اللہ علیہ وسلم کے ساتھ محنت میں ساتھ تھے اور مسجد کے ماحول سے جڑے ہوئے تھے حضور اکرم صلی اللہ علیہ وسلم کی فیض صحبت سے جتنا دین آپ کے اوپر اتارا گیا وہ سارا کا سارا دین ان کی زندگیوں میں آیا عامی سے عامی مسلمان 5 لائن کے علم سے پورے طور پر واقف ہو کر چل رہا تھا ایمان اور عقیدے کی پوری معلومات عبادات کی دین کی پوری معلومات اخلاق کے دین کی پوری معلومات معاملات کے دین کی پوری معلومات معاشرت کے دین کی پوری معلومات عامی سے عامی مسلمان اپنے دین کے بارے میں گہری معلومات رکھتا تھا بولن جے جرا حضور صلی اللہ علیہ وسلم صحبت سلین اللہ رسول صلی اللہ علیہ وسلم صحبت تھے کہ فائز و برکت جرا حاصل کرسین بولے اللہ رسول شاپ چلسین ایبان مسجد ماحول جرا محنت کو سلین بولے تادر عبستہ ہی چلو جے پوری پورنو دین تادر مدد چلے عرصے بولے تادر مدد دین شمپت کے علم দিন সম্পর্কে ওনারা পুরোপুরি জানতেন পাঁচ লাইনের এলেম তো তারা পরিপূর্ণভাবে হাসিল করে দিচ্ছেন এমনকি তাদের মধ্যে যারা সাধারণ সাধারণ সাহাবা ছিলেন তারাও পাঁচ লাইনের এলেম তারা হাসিল করে নিয়েছিলেন ইমানের লাইনের এলেম তারা হাসিল করে দিচ্ছেন এবাদতের লাইনের এলেম গুলাও তারা হাসিল করে দিচ্ছেন আখলাকের লাইনের এলেম তারা হাসিল করে নিয়েছেন মুআমালাতের লাইনের এলেম মুআশারাতের লাইনের যত এলেম এগুলা সাধারণ থেকে সাধারণ সাহাবা যারা ছিলেন তারাও হাসিল করে দিয়েছেন আপনি হায়াত হিনে মসজিদ কে মাহল সে ওলামা কি জামাত যে পুরো দিন ও শরীয়ত সে ওয়াকিফ হোকার চলনে ওয়ালি ওলামা কি জামাত তৈয়ার হো গই আর ওলামা নে উন সাহাবা কে নাম গিনওয়ায়ে হ্যায় জিনকো আল্লাহ নে علم میں فتوا دینے کی استعداد کا علم عطا فرما دیا تھا اور حضرت مولانا قاری سید صاحب رحمۃ اللہ علیہ انہوں نے اپنے بیان میں انگلینڈ کے اندر یہ بات کہی ان کا بیان چھپا ہوا ہے کہ آپ صلی اللہ علیہ وسلم جب تک مسجد میں ہوتے آپ کی باتیں ازواج مطہرات بھی سنتی رہتی ہوں نو بیویاں تھیں اس وقت میں نو مائیں تھیں ہماری ان میں سے دو کو اللہ نے استعداد و صلاحیت دی تھی ان دونوں کو اللہ نے علم میں فتوا دینے کی استعداد کا علم عطا فرمایا
حضرت ام سلمہ رضی اللہ عنہا حضرت عائشہ رضی اللہ عنہا میرے بزرگوں یہ امت جو بنی ہے میرے بزرگوں بڑے مجاہدوں کے ساتھ بنی ہے اور انصاری صحابہ نے آدھا دن اور آدھی رات مسجد کی ترتیب اپنے باغ اور کھیتی کو دیکھتے ہوئے مسجد کی ترتیب بنائی تھی اور مہاجرین صحابہ تھوڑی دیر کے لیے اپنی کمائیوں میں جاتے اور گھر پہ ضرورت کے لیے جاتے زیادہ وقت مسجد کو دیا کرتے تھے اصحاب صفہ مستقل مسجدین ان کا ٹھکانہ تھا میرے بزرگوں حضور اکرم صلی اللہ علیہ وسلم کی فیض صحبت سے صحابہ کو دین ملا اور نقل و حرکت سے یہ دین کی امانت امت تک پہنچی ہے یہ دونوں بنیادیں بہت اہم ہیں یہ محنت جو اس دور میں ہو رہی ہے یہ کوئی تحریک جدید نہیں ہے یہ قرن اول کا کام ہے یہ حضور صلی اللہ علیہ وسلم کا کام ہے یہ صحابہ کا کام ہے میرے بزرگوں امت کے علماء بھی نقل و حرکت پر تھے اور امت کی عوام بھی نقل و حرکت پر تھی اور امت کے اہل علم امت کی عوام کے درمیان میں مسجد میں ان کا اختلاط تھا جس کی وجہ سے 100% امت جہالت سے نکل کر علم پر چل رہی تھی بولیں گے اے امت যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে 23 বছরের জিন্দেগি ছিল ওই 23 বছরের জিন্দেগিতে সাহাবাই কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন ভাবে মিলে থাকতেন যে তারা ইলম শিখছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহবতে তারা থাকতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসতেন তো সবাই এরকম ভাবে শুনতেন এমনকি আমাদের আম্মাজানগণ যারা ছিলেন ওনারাও আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের কথাকে কান লাগাইয়া শুনতেন তো এইভাবে ওলামাই কেরামের এক জমাত তৈরি হয়ে গেছে এরকম এক জমাত যারা ফতুয়া দিতে পারতেন যারা মশলা বলতে পারতেন ফতুয়া দিতে পারতেন এরকম জমাত তৈরি হয়ে গেছে বলেন যে হযরত সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মাজমাইনদের মধ্যে যারা এরকম তৈরি হয়েছেন কাজী তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই উনি এক বয়ানের মধ্যে তফসিলি বিস্তারিত ভাবে এগুলো বলছেন ইংল্যান্ডে ওই বয়ান হয়েছিল যেটা ছাপাও হয়েছে যে উম্মতের মধ্যে কারা এরকম তৈরি হয়েছে ওলামাই কেরামের এক জামাত বলেন যে আমাদের আম্মা জানরাও এরকম এলেম শিখছেন যে হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে ওনারা ফতোয়া দিতে পারতেন আমাদের নয়জন আম্মা জান ছিলেন ওই সময় তাদের মধ্যে দুইজনকে আল্লাহ তাআলা এমন সালাহিয়াত আর এমন যোগ্যতা দান করছেন যে তারা ফতোয়া দিতে পারতেন এমন যোগ্যতা তাদের মধ্যে আছে তো বলেন যে এই যে উম্মতের একটা জমাত তৈরি হয়েছে বলে ইনাদের সাথে মানুষের একটা তাল্লুক ছিল মানুষের সাথে এক সম্পর্ক ছিল ইনারা এই সাহাবাই কেরাম ওনারা সফর করছেন আর সফর করে দিনকে বাকি উম্মতের কাছে তারা পৌঁছাইছেন আবার মসজিদে তারা মেহনত করছেন মানুষকে এখান থেকে দিন শিখাইছেন বলেন যে এই যে সাহাবাই কেরাম হযরত উলামাই কেরাম যারা ছিলেন আওয়াম সাহাবাদের সাথে মসজিদের লাইনে তাদের একটা তাল্লুক একটা সম্পর্ক ছিল যার দ্বারা সাধারণ সাধারণ মানুষের কাছেও এরকম ভাবে দিন পৌঁছত এমন একটা পরিবেশ কায়েম হয়েছে ওই মসজিদের লাইনে মসজিদে যে একটা ইখতিলাত হইত একের সাথে এক বসতেন পরস্পর মিলতেন এর দ্বারাই ওই ইলম সবার মধ্যে এরকম ছড়ায় পড়ত আর দিন মানুষের কাছে পৌঁছত মেরে বুঝলব উম্মত নকল হরকত কো نقل و حرکت کو اتنا سمجھ گئی تھی اور آپ صلی اللہ علیہ وسلم کی فیض صحبت سے نقل و حرکت کی اہمیت ان کے دلوں میں اس قدر بیٹھی کہ ہر آدمی یہ جانتا تھا کہ مکے اور مدینے کا جو قبرستان ہے یہ مردوں کے لیے نہیں ہے عورتوں کے دفن ہونے کے لیے ہے بچوں کے دفن ہونے کے لیے ہے مولانا یوسف صاحب رحمۃ اللہ علیہ فرماتے تھے صحابہ کرام رضی اللہ عنہم اجمعین
آپ صلی اللہ علیہ وسلم کی پہلے صحبت سے یہ سمجھ گئے تھے کہ مکے کا قبرستان اور مدینے کا قبرستان عورتوں کے دفن ہونے کے لیے ہے، بچوں کے دفن ہونے کے لیے ہے، مردوں کے اور بڑوں کے دفن ہونے کے لیے نہیں ہے. بولن جی اللہ رسول صلی اللہ علیہ وسلم صحبت تقدر ہے انہوں مدے এরকম একটা বুঝ আর সমজ পয়দা হয়েছে, আল্লাহ রাস্তায় সফর করার এমন একটা জজ্বা তাদের মধ্যে পয়দা হয়েছে যে তারা মনে করতেন যে মক্কা মুকাররমা আর মদিনা মুনাওয়ারাতে যে কবরস্থানগুলো আছে এগুলো তো মহিলাদের জন্য, বাচ্চাদের জন্য, এগুলো পুরুষদের জন্য এগুলো কবরস্থান হইতে পারে না. যে কথা হযরত মাওলানা ইউসুফ সাহেব রাহমাতুল্লাহ আলাইহি বলতেন যে তাদের ওই যে নকল হরকত করছেন, মেহনত করছেন, এর দ্বারা এই বুঝ তারা পাইছেন যে মক্কা মদিনার কবরস্থান এটা বাচ্চাদের জন্য হবে, মহিলাদের জন্য হবে, এটা পুরুষদের জন্য এটা হইতে পারে না. মেরে বুজুর্গার ভাইও, জিস তরহ সে ইয়ে মুবারক মেহনত, مبارک محنت میں نقل و حرکت کی اہمیت ہے، ایسے ہی میرے بزرگ و ہر ایمان والے کا تعلق مسجد سے ہو اس کی بھی بڑی اہمیت ہے. آج امت مسجد سے دور ہو گئی، نمازوں کے علاوہ اوقات میں صحابہ مسجد میں جڑتے تھے اور اس کے لیے گشت کرتے تھے، جو نمازوں کے علاوہ اوقات میں آج امت مسلمہ مسجد سے جو دور ہوئی تو اذان کے بعد بھی نماز کے وقت بھی مسجد میں آنے کے لیے تیار نہیں. بولیں جی وہی زمانہ تو نقل حرکت، اللہ راستہ چلا، اللہ راستہ سفر کرار گروتو اہمیت تدر مدے ایمن چلو یہ پرتیک دینر مدے کہ اللہ راستہ سفر، اللہ راستہ نقل حرکت اہمیت اور گروتو بسے گیسے تارا اٹھاکے انہیں گروتو دیے کرتین. আর আরেকটা হল মসজিদের সাথে জুড়ে থাকা, মসজিদে সময় দেওয়া, মসজিদে মসজিদের মধ্যে থাকা, এটা তো এক গুরুত্ব, এক আহমিয়ত তাদের দিলের মধ্যে বসে গেছে. ওই জামাত এমন ছিল নামাজের ওয়াক্ত ছাড়াও তারা মসজিদের মধ্যে সময় দিতেন, মসজিদের মধ্যে তারা আমল করতেন. বলেন যে এই জামানায় আফসোসের কথা হল এই জামানায় যে মানুষ নামাজের সময় মসজিদে আসাকে এটাই জরুরি মনে করছে, মানে নামাজের সময় আসবে, অন্য সময় বাহিরে থাকে, যার কারণে আজানের পরও তারা এরকম ভাবে ঠিক মতো আসতে পারে না. এই অবস্থায় এখন গিয়ে উন্মত উপনীত হয়েছে. ভাই আগে বেঠনে মানে একটু জগা দো, সোনে মানে কেউ জানবো ভাই, ভাই প্রত্যেকে আগে যে আপুসে একটু দেখায় দিন. হ্যাঁ কেন ঘুম আসলে ভাই একটু হাত বুলাই দিন, বয়ানের পরে আপনারা ঘুমায়, এখন একটু তাকায় তাকায় শুনবো, ঠিক আছে না? ইনশাল্লাহ জি সহমত, সহমত. শোষকে তো সারি দুনিয়া, সারি দুনিয়া মেটা দিন চলা গায়া, তাহলে ঘুমাইতে ঘুমাইতে তো পুরো দুনিয়ার দিন শেষ হয়ে গেছে. সব তাই করো, আমি সারি দুনিয়া জানা হয় সবাই, এটা আমরা ফয়সলা করি, আমরা সারা দুনিয়াতে যাব ইনশাল্লাহ. সহমত হুকুমি জায়গা দো, দেখো কেউ ঘুমাবো না ভাই, জায়গায় দেবে একটু হাত বুলাই দেন, হাত বুলাই দেন. মার্শাল জো মজমা ইধার উধার বিখর কে বেঠা হ্যাঁ জরা করিব হ্যাঁ করিব হ্যাঁ পিছে বালে দূর দূর যে বেঠে করিব হ্যাঁ সব ভাই, যারা একটু দূরে আছি তারা মিম্বরের দিকে চলে আসি, যারা যারা একটু দূরে আছি একটু বিক্ষিপ্ত ভাবে বসা আছি মিম্বরের দিকে চলে আসি, মিম্বরের সামনে আরো জমে বসি আমরা, আগে চলে আসি মাশাআল্লাহ. ইতনি দূর দূর সে আগে ইয়া আকর বিস্তার করছে পক্ষে. হ্যাঁ ভাই অনেক দূর থেকে আইসে এখানে আবার আশপাশে একটু খালি জায়গা রেখে পরে বসছি, এরকম না হয় বরং মজমার সাথে আমরা মিলে বসি, যে পিছন থেকে একটু আরো আগায় আসি ভাই, যে মাশাআল্লাহ উত্তরে দক্ষিণে মিম্বরের দিকে আরো আগায় আসি, মজমার সাথে মিলে বসি মাশাআল্লাহ, যে আগে আসতে থাকি আল্লাহ তালা তৌফিক দান করেন, সাথীদেরকে একটু ডেকে ডেকে নিয়ে আস. বাহার ওয়ালো কো করিব কর রে ও তো হানি রে ভাই, ভাই সাথীদেরকে আমরা একটু বলি তারা যেন নিকটে আসে, আসতেছে না সাথীরা একটু জলদি জলদি আসে, আসেন মাশাআল্লাহ. মেরে বুজুর্গ হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহ ফরমায়া করতে থে, হম কাম করনে ওয়ালো কো জমা করতে হ্যায় বুলাতে হ্যায় আলম কে তকাজো পর রওনা করনে কে লিয়ে বিখেরনে কে লিয়ে, সাহাবা কো জব ভি জমা কিয়া গয়া
وہ اپنے گھروں سے نکلے تو یہ نہیں جانتے تھے کہ ہم گھر پہ واپس آئیں گے یا اللہ کے راستے میں روانہ کر دیے جائیں گے. বলেন যে এই জমানায় তো আমরা মানুষকে জমা করি, কেন জমা করি? যে বিভিন্ন দিকে আমরা পাঠাবো, বিভিন্ন জায়গায় যাবে. আর সাহাবায়ে কেরামের জমানায় কেমন ছিল? বলে ওনাদের জমানায় যখন ডাকা হইত ঘর থেকে ওনারা বাইরে যেতেন, তখন ওনারা এই কথা জানতেন না যে ঘরে ফেরত যাবেন কি না, এরকম টাইফিয়াতের অবস্থা ওনাদের মধ্যে ছিল. তো আপ সব নিয়ত করো, ইনশাআল্লাহ হামে ইয়াহাঁ সে রওনা হোনে কি তরতিব কায়েম করনা হ্যায়. এই জন্য আমরা সবাই নিয়ত করি যে এখান থেকে আমরা আল্লাহ রাস্তায় সবাই রওনা হয়ে যাবো ইনশাআল্লাহ. ইস মজমে মে তিন মর্তবা চার মহিমা জো লগায়ে হুয়ে হ্যায় ও জরা হাত উঠায়ে. আরে এই মজমায় যারা তিন চিল্লা তিনবার লাগাইছি ওনারা একটু হাত উঠাই তো. তিন চিল্লা তিনবার হয়েছে, একটু হাত উঠায় দেখাই সবাই. তিন চিল্লা তিনবার যাদের হয়েছে আপ তো এসা মজমা হ্যায় কি ঘর নেই জানা হ্যায়. বলেন যে এখন তো আমরা একজনের ঘরে যাব না, সবাই আল্লাহ রাস্তায় যাবো ইনশাআল্লাহ. বহু ধীরে ধীরে ইনশাআল্লাহ কে রে বলে ইনশাআল্লাহটা একটু কম আওয়াজে হইতেছে. কি বলে সবাই যাবো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল ফরমায়, আল্লাহ কবুল করেন সবাইকে. میرے بزرگوں اس وقت میں سارے عالم کا تقاضا متوجہ ہے نظام الدین پر اور بنگلہ دیش پر اور ادھر پڑوس کے ملک پر. تینوں جگہ پر سارے عالم کے تقاضے متوجہ ہیں, سارے عالم کے تقاضے. حضرت مولانا عیسیٰ صاحب رحمۃ اللہ علیہ نے بڑی قربانیوں کے ساتھ حملہ تیار کیا اور ایک مشورے کے تابع ہو کر, نظام الدین کے تابع ہو کر پھیے بنائے اور ان پھیوں سے سارے عالم کے تقاضوں کو جوڑ دیا, جس میں آپ کا ملک بھی ہے, آپ کا بنگلہ دیش بھی ہے. ان سارے تقاضوں کو پورا کرنے کی نیت کرو. جی بولن جی یہ جو برتمان ایک سمے پورا دنیا تقاضا دین ایت تقاضا سب تقاضا سے متوجہ ہوتے سے کن دیکھے نظام الدین دے مطلب نظام الدین تھی جن یہ تقاضا گلا پورا کرا ہے ایر ساتھ আমাদের বাংলাদেশের উপরে তাকাজা মতবাদ্য হয়েছে, অর্থাৎ এখান থেকে যেন পুরো দুনিয়ার তাকাজা আমরা পূরণ করি. এর সাথে আমাদের প্রতিবেশী দেশ ওই দেশের উপরেও মতবাদ্য হয়েছে, মানে যেন তার সারা দুনিয়ার তাকাজা পূরণ করে. বলেন যে হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই নেজামুদ্দিনে মেহনত করছেন সারা দুনিয়ার, ওরকম ভাবে তাকাজা পয়দা করছেন, লোক তৈয়ার করছেন, লোক তৈয়ার করছেন, আমলা তৈয়ার করছেন, আর ওই নেজামুদ্দিনের সাথে জুড়ছেন. এর সাথে নেজামুদ্দিনের সাথে কিছু টিয়া বানায় দিচ্ছেন, জানেন যার মধ্যে আপনাদের এই দেশ, এই বাংলাদেশ বলে সারা দুনিয়ার তাকাদা যেন এখান থেকে পুরো করা হয় এই সম্পর্ক করে দিচ্ছেন, এবং আমাদের প্রতিবেশী দেশ তাদের সাথে এই সম্পর্ক করছেন যেন সারা দুনিয়ার তাকাদা এই টিয়াগুলো থেকে পুরো করা. اللہ کے راستے کی نقل و حرکت کے مزاج پر ڈالا تھا. آپ صلی اللہ علیہ وسلم نے یہ بات فرمائی کہ میرا دل چاہتا ہے کہ مدینہ منورہ سے جتنی جماعتیں روانہ ہوں ہر جماعت میں میں خود شریک رہوں اور ہر جماعت میں میں خود جاؤں. بولیں جی حضور صلی اللہ علیہ وسلم امت کے نقل و حرکت مزاجوں کو روکے تھے, মানে সবাই যেন আল্লাহ রাস্তায় সফর করে, আল্লাহ রাস্তায় নকল হরকত করে. এবং এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলতেন, মদিনা মুনাওয়ারা থেকে যত জমাত পাঠাইতেন বলতেন যে আমার মন চায় আমি যেন প্রত্যেকটা জমাতে যাই, প্রত্যেকটা জমাতে যাওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ্রহ তিনি এটাকে প্রকাশ করতেন. আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে ফরমায়া کہ میں اللہ کے راستے میں نکلوں, شہید کر دیا جاؤں پھر زندہ کیا جاؤں, پھر میں اللہ کے راستے میں نکلوں, شہید کر دیا جاؤں پھر زندہ کیا جاؤں, پھر میں اللہ کے راستے میں نکلوں, شہید کر دیا جاؤں پھر زندہ کیا جاؤں.
پھر میں اللہ کے راستے میں نکلوں شہید کر دیا جاؤں پھر زندہ کیا جاؤں پھر میں اللہ کے راستے میں نکلوں شہید کر دیا جاؤں پھر زندہ کیا جاؤں پھر میں اللہ کے راستے میں نکلوں شہید کر دیا جاؤں پھر زندہ کیا جاؤں پھر میں اللہ کے راستے میں نکلوں شہید کر دیا جاؤں آپ نے سات مرتبہ اللہ کے راستے میں شہادت کی تمنا کی ہے اللہ رستہ سفر کرا کم تمنا اور آکنکھا حضور صلی اللہ علیہ وسلم مدد چل اللہ رسول صلی اللہ علیہ وسلم ارشاد کریں جا ہمار من چائے ہمیں اللہ رستہ جب اور ہمیں شہید ہوا جب ترپر ہما کے آپ زندہ کرپر ہمیں آپ شہید ہب ہاں آپ زندہ ہب তারপর আবার আল্লাহ রাস্তায় যাব আবার শহীদ হব আবার আমি জিন্দা হব আল্লাহ রাস্তায় পুনরায় যাব শহীদ হব আবার জিন্দা হব আল্লাহ রাস্তায় আবার যাব ওইখানে শহীদ হব আবার জিন্দা হব আল্লাহ রাস্তায় আবার যাব ওইখানে শহীদ হব আবার জিন্দা হব আল্লাহ রাস্তায় আবার যাব আবার শহীদ হব আবার জিন্দা হব এইভাবে সাত বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন سات مرتبہ شہادت کی تمنا کر کے گئے میرے بزرگوں انصاف سے بتلاؤ اس نبی کے امتیوں کو گھر پہ مرنا چاہیے کہ اللہ کے راستے مرنا چاہیے بولن جی امت نبی سات بار اللہ راستہ شہید ہوا تمنا کرتے آکنکا کرتے وہی نبی امت تارا کی بڑی مربے نہ کہ اللہ راستے مرا اچھی کنتا اچھی اللہ جل شانہ من والہ نے وہ کام دیا ہے کہ میرے بزرگوں محنت میں صحیح نیت اور صحیح جذبے سے بندہ جب چلے گا اپنی جان اور اپنے مالی قربانی کے ساتھ ایمان میں ترقی ہوتی جائے گی اور ایمان وہ شے ہے کہ جس کی کوئی حد نہیں ہے جس کا تعلق اللہ تعالیٰ کی ذات عالی اور اس کی معرفت سے ہے جیسے اللہ کی ذات ورا ان ورا ہے ایسی ایمان کے لیے بھی کوئی حد متعین نہیں ہے بولن جی امت اللہ رستہ صحیح دیوتے صحیح جذبہ چن لے اللہ رستہ چنتے تھک دے تو تادر ایمان بڑھتے تھک دے تادر ایمان مدد ترقی اور انتی ہوتے تھک دے اور ایمان مدد کت ترقی ہو کت انتی ہو বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের জাত যেরকম ওয়ারাউল ওয়ারা যার কোন শেষ নাই ঠিক ইমান ওইরকম বাড়তে থাকে যার কোন শেষ সীমা নাই ইস দাওয়াত কে জিতনে আমাল হ্যায় যে সারে আমাল আমালে হিদায়ত হ্যায় আর আমালে তরবিয়ত হ্যায় জিস মরতে দম তক হমে ইসকি জরুরত হ্যায় কি হামারি মৌত ইস হাল মে আয়ে کہ ہمارا دل اللہ تعالیٰ کی معرفت سے لبریز ہو حضرت محمد صلی اللہ علیہ وسلم کی رسالت اور نبوت پر اعتماد کامل بنا ہوا ہو مولانا یوسف صاحب فرماتے تھے اس محنت کو صحیح ڈھنگ سے کرو گے پابندی سے کرو گے استقامت کے ساتھ کرو گے تو اللہ رب العزت سب سے چھوٹی نعمت جو دے گا وہ ایمان کے ساتھ خاتمے کی نعمت دے گا বলেন যে উম্মতের রাস্তায় চলতে থাকবে আর এই রাস্তায় চলার দ্বারাই তাদের ইমান বাড়তে থাকবে ইমান বাড়তে থাকবে হ্যাঁ বলেন যে এই উম্মতের রাস্তায় চলতে থাকবে আল্লাহ তালার সাথে এক মহব্বত পয়দা হইতে থাকবে আল্লাহ তালার উপর ইমান বাড়তে থাকবে এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পরিপূর্ণ আস্থা আল্লাহর নবীর কথার উপর পরিপূর্ণ আস্থা দিলের মধ্যে পয়দা হবে পরিপূর্ণ বিশ্বাস দিলের মধ্যে পয়দা হবে হযরত মাওলানা ইসুদ্দাল রহমতুল্লাহ আলাইহি যে কথা বলতেন যে রাস্তায় চলতে থাকা আর আল্লাহর কাছে এটা চাওয়া যে ইমানের সাথে যেন আমাদের মৌত হয় ইমানের সাথে মৌত হওয়া পর্যন্ত এই রাস্তায় চলতে থাকা আর এটা চাওয়া যে ইমানের সাথে আমার মৌত হয় সবচেয়ে ছোট নেয়ামত হল এটা যে ইমানের সাথে মৌত হয় আমার বুজুর্গ ইমান কি বড়ি বুনিয়াদ حضرت محمد صلی اللہ علیہ وسلم پر بحیثیت نبی اور رسول ہونے کے دل میں اعتماد پیدا ہو اور آپ صلی اللہ علیہ وسلم کی تعلیمات یقین میں آئے زندگی سنت شریعت والی بنے اس محنت کا خلاصہ ہی ہے پورا دین ہماری زندگی میں آئے
زندگی سنت شریعت والی بنے اور اللہ کا پورا دین پوری دنیا میں زندہ ہو جے تنی پورے بولتے سنن جی جی یہ رفتار محنت اٹا ہدایت محنت اور تربیت محنت এ রাস্তা যখন চলতে থাকবো তখন ওই হেদায়েত আসতে থাকবে বলেন যে এই রাস্তায় চলার দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দ্বীন এবং যে শরীয়ত বলে এটার উপর পুরোপুরি আস্থা পুরোপুরি ইয়াকিন তৈয়ার হয় আর যে দ্বীন শরীয়ত আমাদের জিন্দেগিতে পরিপূর্ণভাবে চলে আসে পরিপূর্ণ দ্বীন আমাদের জিন্দেগিতে আসে এটার জন্য এই রাস্তায় চলতে থাকা তাহলে ওই পরিপূর্ণ দ্বীন জিন্দেগিতে আসবে মেরে বুজুর্গ محنت کب تک کی ہے مرتے دم تک کا کام ہے یہ کرتے کرتے مرنا اور مرتے مرتے کرنا بولیں جی محنت کتدن پر جنتا ہم دا کرو ایتا شاشیما کی بولیں جی موت پر جنتا اے محنت ہم دا کرتے تھا گو مرتے مرتے محنت کرو اور کرتے کرتے اے محنت کرتے کرتے ہم دا دنیا تکے بیدائیو محنت کے میدان میں 100% صحابہ چلے میرے بزرگو جس دن دین مکمل ہوا ہے حجت الوداع میں اليوم اکملت لکم دینکم واتممت علیکم نعمتی ورضیت لکم الاسلام دینا قرآن کی آیت نازل ہوئی حجت الوداع میں علماء فرماتے ہیں اس وقت کا مجمع اللہ کے رسول صلی اللہ علیہ وسلم کے ساتھ اور پاک کے میدان میں 1.25 لاکھ سے لے کر 2 لاکھ تک کا مجمع بتایا جاتا ہے سارے مجمع نے آپ صلی اللہ علیہ وسلم کا یہ آخری خطبہ سنا ہے یہ آخری خطبہ اور بیان اتنا لمبا تھا کہ علماء نے لکھا ہے کہ اگر 1000 واعظ کی مجلس قائم کر کے اور اس خطبے کی وضاحت کی جائے تو 1000 کا واعظ کا مجمع 1000 کی واعظ کی مجلس اس خطبے کا حق ادا نہ کر سکے گی میرے بزرگوں اس خطبے میں آپ صلی اللہ علیہ وسلم نے ابتداء اسلام سے لے کر اور اس امت کی ذمہ داری پھر آپ نے حجت کام کی ہے سارے مجمع سے آپ نے پوچھا کہ جو دین اللہ کی طرف سے مجھے دیا گیا جبریل کے واسطے سے قرآن کے ذریعہ وہ دین میں نے تم تک پہنچایا کہ نہیں پہنچایا سارے صحابہ نے بے زبان کہا اللہ کے رسول آپ نے خیر خائی کا حق ادا کر دیا جس مجاہدے کے ساتھ قربانی کے ساتھ یہ امانت ہم تک پہنچانا تھا آپ نے پہنچا دیا جاہد کا فی حق جہادی نصحت الامہ آپ نے امت کے لیے خیر خائی کا حق ادا کر دیا میرے بزرگوں اللہ کے نبی صلی اللہ علیہ وسلم نے آسمان کی طرف شہادت کی انگلی اٹھائی اور فرمایا ہے اللہ تو گواہ ہو جا کہ یہ سارا مجمع گواہی دے رہا ہے کہ جو دین تو نے اتارا تھا وہ اس دین کی امانت کو میں نے ان تک پہنچا دیا ہے محنت کے میدان میں چلنے کی وجہ سے وہ دین ان کی زندگی میں پورے طور پر آیا اور آگے کی جو ذمہ داری تھی اس ذمہ داری پر 100% صحابہ کھڑے ہوئے محترم دوست بزرگوں انہیں بولیں گے جی صحابہ کے نام رضوان اللہ علیہ مجمعین تعالیٰ محنت میدانے چلتے سلین آنے چلتے چلتے محنت کرتے کرتے دین مکمل ہوئی سے پریپورن ہوئی سے اور حجت الوداع پہ حضرت صلی اللہ علیہ وسلم سمست صحابہ کرامے سامنے تینی خطبہ دیتے حجت الوداع پہ اللہ رسولের সামনে সাহাবায়ে কেরাম 16 লক্ষ থেকে 2 লক্ষ যেটা বলা হয় যে এরকম সংখ্যা ছিলেন আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা খুতবা দিছেন এত লম্বা খুতবা বলেন যে যদি 1000 মজলিস কায়েম করা হয় আর প্রত্যেকে ওই খুতবার ওজাহাত করতে থাকে ওইটা বুঝিতে থাকে তার তাফসিল আর তার ব্যাখ্যা করতে থাকে বলে তার হক আদায় করতে পারবে না এত লম্বা খুতবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে দিচ্ছেন বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত যে জরুরি জিনিসগুলা সব জিনিস তার মধ্যে বাতাইছেন এবং এই উম্মতের জিম্মাদারি বুঝাইছেন এই উম্মতকে জিম্মাদারি দিচ্ছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণ জিম্মাদারি সবাইকে দিচ্ছেন
আর ওই দিন আয়াতও নাযিল হইছে আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম, যে আজকে তোমাদের দিনকে আমি মুকাম্মল করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। কে বলতেছেন? রব্বুল আলামিন বলতেছেন, তোমাদের দিনকে আজকে আমি পরিপূর্ণ করে দিছি। ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি, আমার নিয়ামতকে পরিপূর্ণভাবে তোমাদেরকে দান করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আর ইসলামকে তোমাদের জীবন যাপনের তরিকা হিসাবে আমি মনোনীত করলাম। রব্বুল আলামিন সেদিন ওহী নাযিল করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে এই কথা জিজ্ঞেস করতেছিলেন, আল্লাহ তাআলা আমার কাছে যে দিন পৌঁছাইছেন, আমার কাছে কোরআন নাযিল হইছে, আল্লাহর হুকুম আসছে, জিবরিল আলাইহিসসালাম যে হুকুমগুলো আমার কাছে নিয়ে আসছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, যে জিম্মাদারি আমাকে দেওয়া হয়েছে, আমি এটাকে পরিপূর্ণ করছি কিনা, আদায় করছি কিনা। সাহাবায়ে কেরাম কি জবাব দিলেন? সমস্ত সাহাবায়ে কেরাম সমস্বরে আল্লাহ তাআলা বলতেছিলেন এই কথা, ইয়া রাসূলুল্লাহ, আপনি জিম্মাদারি আদায় করছেন, আপনি জিম্মাদারির হক আদায় করে দিচ্ছেন, খায়ের খাইয়ার মঙ্গল কামনার হক আদায় করে দিচ্ছেন, আল্লাহ রাস্তায় মেহনতের আল্লাহ রাস্তার জেহাদের হক আদায় করে দিচ্ছেন, অর্থাৎ এই দিনের যত জিম্মাদারি আপনি পরিপূর্ণভাবে আদায় করে দিচ্ছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে, যাই আল্লাহ আপনি সাক্ষী থাকেন যে আমি আমার জিম্মাদারিকে আদায় করছি। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে সবাইকে শুনাইছেন আর এই উম্মতকে এই মেহনতের জিম্মাদারি দিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নে উস মৌকে পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু মজমাইন কো বহুত খুশি কে হাল মে দেখা। فرمایا کیا بات ہے، میں بہت آپ لوگوں پر خوشی دیکھ رہا ہوں۔ کہا ابو بکر، دین کے مکمل ہونے کی خوشخبری دی گئی ہے۔ جس دین کی ابتدا ابن خرا سے سورہ اقرا سے ہوئی تھی، آج وہ دین 23 سال کے اندر اللہ کی طرف سے مکمل کر دیا گیا ہے۔ ابو بکر، ہمارے لیے خوشی کا دن ہے۔ دوسرے، آج حج کا میدان میں ہم ہیں، عرفات میں حج پورا ہوا اور عرفات میں حاجیوں کی مغفرت ہو جاتی ہے، اللہ کی طرف سے اعلان ہو جاتا ہے جاؤ بخشے بخشائے اپنے گھروں کو چلے جاؤ، اور جاؤ تمہارے گناہ اس طرح سے ختم ہو گئے جیسے تم اپنے ماں کے پیٹ سے پیدا ہوئے تھے، اور جاؤ تمہارا امتحان ہو گیا حج کے اس فریضے کے ادا کرنے کی وجہ سے کہ جو تم نے مال خرچ کرنا تھا وہ تم نے خرچ کر کے بتا دیا۔ اللہ کی طرف سے یہ بھی اعلان ہوتا ہے کہ جاؤ جو تم نے خرچ کیا ہے وہ خرچہ بھی واپس لے کر جاؤ، ہمیں تمہارے خرچے کی ضرورت نہیں تھی، ہمیں تو تمہارا امتحان لینا تھا۔ ابو بکر، ہمارے لیے آج جو خوشی ہے، دین کی تکمیل کا مژدہ سنایا گیا ہے، اور آج عرفات کے میدان میں اللہ کی طرف سے اس کے بندوں کی مغفرت ہو گئی، ہمارے لیے جو خوشی کا دن ہے۔ ابو بکر رضی اللہ تعالیٰ عنہ نے فرمایا، قرآن کی جو آیت نازل ہوئی ہے، الیوم اکملت لکم دینکم واتممت علیکم نعمتی ورضیت لکم الاسلام دینا، یہ آیت تو مجھے غمگین کر رہی ہے، یہ آیت مجھے غمگین کر رہی ہے۔ ابو بکر، کیا بات ہے؟ کہا، ہمیں تو یہ ہمارے دل پر اس کا اثر ہو رہا ہے کہ کہیں اللہ کے نبی جو ہمارے درمیان میں اللہ کی طرف سے رکھے گئے تھے، اب ہمارے نبی کے دنیا سے رخصت ہونے کا دن قریب آ رہا ہے، ہمیں یہ آیت غمگین کر رہی ہے۔ چنانچہ ایسے ہی ہوا، حجۃ الوداع کے بعد چند مہینے اور چند دن اللہ کے رسول امت کے درمیان میں رہے اور دنیا سے تشریف لے گئے۔ میرے بزرگوں، آپ صلی اللہ علیہ وسلم نے اپنی امت کے اوپر ذمہ داری ڈالی، تقریباً 2 لاکھ کا مجمع، 1,85,000 صحابہ،
روایت میں آتا ہے 15,000 صحابہ کی خبریں مکہ مدینے میں مقدر سے موت مکہ مدینے میں لکھی ہوئی تھی ان کی خبریں مکہ مدینے میں ہیں 185,000 صحابہ سب نے اپنی خبریں باہر بنائی میرے بزرگوں اس خطبے سے حضرت الوداع کا خطبہ میرے بزرگوں قیامت تک کے آنے والے امت کے مسلمانوں کو جزور جزور کر یہ کہہ رہا ہے کہ نقل و حرکت پر آؤ تم بھی حفاظت میں رہو گے تمہارا دین بھی حفاظت میں رہے گا محترم دوست بزرگوں بولیں جے আরাফাতের ময়দানে যখন আয়াত নাজিল হল সুসংবাদ শোনানো হল যে আজকে তোমাদের দিনকে মুকাম্মল করে দেওয়া হয়েছে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে সমস্ত সাহাবায়ে কেরাম খুশি সবাই খুশি মানাইতেছেন যে আজকে দিন মুকাম্মল হওয়ার সংবাদ আল্লাহ তাআলা নিজেই দিয়ে দিয়েছেন রব্বুল আলামিনের পক্ষ থেকে সুসংবাদ আসছে সবাই খুশি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন যে তোমাদেরকে খুশি দেখতেছি কি হয়েছে তোমরা খুশি কেন এত খুশি তোমরা কেন হয়েছ তারা বলতেছেন আমরা কি খুশি হব না আজকে আল্লাহর দিন মুকাম্মল হওয়ার সুসংবাদ আমাদের কাছে আসছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দিন মুকাম্মল হওয়ার ঘোষণা আজকে আসছে এটা তো খুশির দিন মানে যেই দিন ওই গারে হেরা থেকে শুরু হয়েছে ওই মেহনত যে গারে হেরা থেকে শুরু হয়েছে ইকরা বিসমি রব্বিকা আল্লাযী খালাক এই আয়াত দিয়ে শুরু হয়েছে আজকে সেই দিন মুকাম্মল হয়ে গেছে আজকে তো খুশির দিন দ্বিতীয় আরাফাতের ময়দানে এখানে আমরা জমা হয়েছি বলেন যে এই যে জমা হওয়া এর মধ্যে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা কি যে সবাইকে মাফ করে দেওয়া হয়েছে আরাফাতের ময়দানে যারা জমা হয়েছেন তাহলে সবাই ক্ষমাপ্রাপ্ত হয়ে তাদের সব গুণাগুলা খতম হয়ে গেছে আল্লাহ তাআলা ক্ষমা করে দিচ্ছেন মাফ করে দিচ্ছেন তাহলে এখন তারা এমন ভাবে বাড়িতে ফিরবে যেরকম মায়ের পেট থেকে আজকে যেন তারা জন্ম নিছে আজকে তো বলো খুশির দিন আজকে আমরা হজ আদায় করছি হজের মধ্যে মাল খরচ করছি আর ওই মাল খরচ করা এটা আল্লাহর পক্ষ থেকে একটা হুকুম ছিল এটা একটা ইমতিহান ছিল একটা পরীক্ষা ছিল ওই মাল খরচ করার পরীক্ষাও আমরা দিছি এই পরীক্ষাতেও যে আমরা কামিয়াব যে পরীক্ষাও দিছি রব্বুল আলামিন তো এটা চান যে বান্দা তৈয়ার হয় কিনা মাল খরচ করার জন্য তৈয়ার হয় কিনা মাল খরচ করে কিনা বলে মাল খরচ করার যে হুকুম সেই হুকুমও পুরা করা হয়েছে আজকে তো খুশির দিন রব্বুল আলামিন কি চান রব্বুল আলামিন বান্দার মাল চান না বান্দা যেন এখান থেকে কিছু নিয়ে যাইতে পারে রব্বুল আলামিন এটাই তো চান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিনের মেহনত করছেন আজকে সেই দিন মুকাম্মল হয়েছে এই নেয়ামতগুলো আজকে আমরা পাইছি এই জন্য আজকে আমরা খুশি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলতেছেন তিনি বলতেছেন শুনো আরে এই যে আয়াত আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম এই আয়াত তো আমাকে বড় চিন্তিত করতেছে এই আয়াত আমার দিলের মধ্যে বড় আসর ফেলছে এই আয়াত আমাকে বড় চিন্তিত করতেছে কেন বলে দিন মুকাম্মল হওয়ার ঘোষণা আল্লাহর পক্ষ থেকে আসছে এর অর্থ হল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এতদিন আমাদের মাঝে রাখছিলেন আল্লাহ রাসূলকে আমরা আমাদের মাঝে পাইছি আমার তো মনে হইতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাওয়ার সময় কাছে আসছে আমি তো এটাই ভাবতেছি এই আয়াত তো আমাকে চিন্তিত করতেছে এই আয়াত তো আমাকে পরেশান করতেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো আমাদের মাঝে আর থাকবেন না আল্লাহ তাআলা হয়তো তার রাসূলকে উঠিয়ে দিবেন যেহেতু দিনকে মোকাম্মল করে দিছেন বলেন যে তাই হয়েছে যে ওই যে আরাফাতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিলেন কথা বললেন এরপরে কয়েক মাস আর দুনিয়াতে এই মানুষের মাঝে উম্মতের মাঝে ছিলেন এরপর চলে গেছেন বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে তৈয়ার করছেন এই উম্মতকে তৈয়ার করছেন আল্লাহ রাস্তায় মেহনত করার জন্য তাদেরকে জিম্মাদারি দিছেন আর উম্মত ওই জিম্মাদারি কিভাবে আদায় করছে মহতরম দোস্ত বুজুর্গ বলেন যে ইতিহাসে যেটা দেখা যায় তারিখের কিতাবের মধ্যে যেটা দেখা যায়
যে প্রায় 2 লক্ষ সাহাবাই কেরাম যারা ছিলেন, যে 2 লক্ষ সাহাবাই কেরাম যারা ছিলেন, 1,85,000 সাহাবাই কেরামের কবর মক্কা এবং মদিনাতে হয় নাই, তাহলে দুনিয়ার বিভিন্ন কোনায় হয়েছে। তারা ওই জিম্মাদারি আদায় করার জন্য চতুর্দিকে ছড়ায় পড়ছেন, নিজের কবর বানাইছেন দুনিয়ার বিভিন্ন জায়গায়। ওই যে 10-15,000 সাহাবি সাহাবা যাদের কবর হয়েছে, বলে এদের মোকাদ্দারে ছিল, এদের তকদিরেই লেখা ছিল, তো তাদের কবর মক্কা আর মদিনাতে হয়েছে, আর বাকি সবার কবর বিভিন্ন জায়গায়। তারা দিনের এই মেহনতকে নিয়ে ছড়া করছেন, তারা এই জিম্মাদারিকে আদায় করছেন। ওই জিম্মাদারি যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে দেওয়া হয়েছে, ওই জিম্মাদারি আদায় করার জন্য তারা পরিপূর্ণভাবে এরকম মেহনত করছেন, আর চতুর্দিকে গিয়ে মানুষের কাছে দিন পৌঁছাইছেন। মেরে বুজুর্গ, নকল হরকত দিন কি হেফাজত কে লিয়ে اور ہماری اپنی ذات کی حفاظت کے لیے اللہ کے راستے کی نقل و حرکت انتہائی بنیادی چیز ہے۔ اللہ کے رسول صلی اللہ علیہ وسلم نے اپنی امت کو نقل و حرکت پر ڈالا تھا، اور دوسرے ہر ایمان والے کو مسجد سے جوڑا تھا۔ مسجد سے تعلق کی وجہ سے میرے بزرگوں، ایمانی مجلسوں کی وجہ سے اندر میں ایمان آیا، اور اسی طرح سے علم کے حلقوں میں بیٹھنے کی وجہ سے پورا دین، پوری شریعت ان کی زندگی میں آئی۔ میرے بزرگوں، اللہ کا دین زندہ ہوگا، ہم بھی حفاظت میں ہوں گے، اور امت بھی حفاظت میں ہوگی، دین بھی حفاظت میں ہوگا نقل و حرکت کی وجہ سے۔ مردوں کے واسطے سے گھر کی عورتوں کو دین ملا، ان بنیادی اصولوں پر اللہ کے رسول صلی اللہ علیہ وسلم نے اپنی امت کو کھڑا کیا تھا، جس کی وجہ سے 100% مردوں کی طرح سے عورتوں میں دین آیا، اور 100% بچوں کی تربیت ماں باپ کے ذریعے ہوئی۔ آج میرے بزرگوں، یہ ساری چیزیں ناقص بنی ہوئی ہیں۔ بقول ہمارے ایک بزرگ کے فرمایا کرتے تھے، اللہ ان کی قبر کو نور سے بھرے، فرمایا کرتے تھے، بچے جو خراب ہو رہے ہیں وہ ماں باپ کی لاپرواہی کی وجہ سے خراب ہوتے ہیں۔ ماں باپ میں اگر فکر ہو، ایمان ہو، تربیت ہو، میرے بزرگوں ماں باپ کی طرف سے اگر فکر ہو، تو بچے 7 برس کی عمر سے لے کر 10 برس کی عمر میں بچے نمازی بنیں گے، اپنا دین سمجھیں گے، اپنا راستہ سمجھیں گے۔ اور اگر ماں باپ کی توجہ نہیں، تو میرے بزرگوں مکتب کی تعلیم سے بچے پڑھ تو لیں گے، لیکن تربیت کا معاملہ ناقص ہوگا۔ ہمارے نبی صلی اللہ علیہ وسلم نے اس مبارک محنت کے راستے سے امت کو چلنا بھی سکھایا، اور امت کو دوسروں کو چلانا بھی سکھایا۔ بلنجے یہ جو دینے محنت، دینے جنہ نقل حرکت، আল্লাহর রাস্তায় সফর করা, বলে এর মধ্যে একটা বুনিয়াদি জিনিস হল আল্লাহর দিন দুনিয়াতে জিন্দা হবে, আর একটা হল আমাদের নিজেদের হেফাজত হবে। যারা আল্লাহর রাস্তায় নকল হরকত করবেন, তাদের নিজেদেরও হেফাজত হবে, আর আল্লাহর দিনেরও হেফাজত হবে। কিসের দ্বারায়? আল্লাহর রাস্তার নকল হরকতের দ্বারায়, অর্থাৎ সফরের দ্বারায়, আল্লাহর রাস্তায় বাইর হওয়ার দ্বারায়। বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে যিনি শিখাইছেন নকল হরকত, আল্লাহর রাস্তায় সফর করা। আরেকটা হল মসজিদের সাথে জোড়া, মসজিদের আমলের সাথে উম্মত জুড়বে, এই জোড়ার দ্বারায়, এই দ্বারায় উম্মত দিন শিখবে, ইমান শিখবে, দিন শিখবে। সাহাবায়ে কেরাম তারা ওই মসজিদের সাথে জুড়ছেন, সেই উম্মত মসজিদের সাথে জুড়বে, মসজিদের আমলের সাথে জুড়বে, ইমান বনবে তাদের মধ্যে, এলেমের হালকার মধ্যে বসবে, এলেম শিখবে। তো এই উম্মতের মধ্যে পরিপূর্ণ শরীয়ত, পরিপূর্ণ দিন তাদের মধ্যে আসবে। বলেন যে এই উম্মতের পুরুষের মধ্যে যেরকম দিন আসবে, মানে পুরুষরা যখন মা বোনদেরকে শিখাবে ঘরে, মা বোনদেরকে এই মেহনত শিখাবে, তখন মা বোনদের মধ্যেও দিন আসবে, মানে তারাও দিন শিখবে, তাদেরও হেফাজত হবে।
আর এর সাথে সাথে বলে বাচ্চাদেরও হেফাজত হবে, যখন মা বাবার কাছে ভালো তরবিয়ত পাবে, মা বাবার কাছে ভালো শিক্ষা পাবে, মা বাবার কাছে যিনি জিনিসগুলা পাবে তখন বাচ্চাদেরও তরবিয়ত হবে। ওই সাত বছর থেকে নিয়ে শুরু করে দেখা যায় মা বাবার তরবিয়তে তাদের মধ্যে দিন আসতেছে। বলেন যে মা বাবার ফিকিরের দ্বারাই তাদের মধ্যে দিন আসবে, তাদের তরবিয়তের দ্বারাই দিন আসবে। মা বাবা যদি বেফিকির হয়, তাদের মধ্যে যদি বেপরোয়া ভাব হয়, তাহলে এই সন্তানের মধ্যে দিন আসবে না। এটা মা বাবার উপর একটা বড় কর্তব্য, একটা বড় দায়িত্ব। এক বুজুর্গ বলেন যে আজকে আজকে যে খারাপই আসতেছে, এই যে বাচ্চাদের মধ্যে খারাপই আসতেছে, এটা কেন আসতেছে? ওই যে মা বাবা বেপরোয়া, এই জিম্মাদারি তারা আদায় করতেছে না, তদবিয়ত করতেছে না। মক্তব্যে তো বাধায়, মক্তব্যে যে যায় ওইখান থেকে হয়তো কিছু এলেম শিখতে পারবে, কিন্তু তরবিয়ত তো মা বাবাকে করতে হবে, এটা মা বাবার জিম্মাদারি। মা বাবা যখন ওই তরবিয়ত করবে তখন তারা তাদের মধ্যে দিন আসবে, তারাও তরবিয়ত পাবে, দিনের উপর চলার মতো যোগ্যতা তাদের মধ্যে আসবে। একটা বড় জিম্মাদারি এই উম্মতকে দেওয়া হয়েছে। আপনি জাতকে লেকর সারে আলম কি জিম্মেদারি উঠানা হ্যায়, জিম্মেদারি কে সাথ চলেগে আল্লাহ তালা কি মদদ হমারে সাথ হোগি, জো ইতনা জিম্মেদারি উঠা কর চলেগে আল্লাহ তালা কি মদদ হমারে সাথ হোগি, ওর আল্লাহ রব্বুল ইজ্জত কি মদদ কে সহারে হম সারে আলম কা কাম উঠায়েগে, সারে আলম সারে আলম কে কাম মে হম জিম্মেদারি কে সাথ চলনে ওয়ালে বনেগে। মেরে বুজুর্গো, জিতনা জব তক ইয়ে উম্মত জিম্মেদারি পর থি اللہ تعالیٰ کی بھائی غیبی اس کے ساتھ تھی، اگر میں نے چھوٹ گئی تو آدمی کھانا پینا پہننا اوڑھنا ایک جانور کی جو ضرورت ہے اتنی ضرورتوں میں آدمی اٹک کر رہ جائے گا۔ میرے بزرگوں، یہ امت اس کے ذمے سارے عالم کو رستہ بتانا، سارے عالم کے انسانوں کو رستہ سمجھانا اور کام سمجھانا، ذمہ داری سمجھانا۔ میرے بزرگوں، اس امت کی ایک فرد کی ذمہ داری ہے، اس امت میں ایک آدمی 99 آدمی کے ذمہ دار اور 99 آدمی ایک آدمی کے ذمہ دار۔ یہ امت ذمہ داری والی امت ہے۔ اللہ تبارک و تعالیٰ نے اس امت کے اوپر مجموعی طور پر سارے عالم کی ذمہ داری ڈالی ہے۔ بولن جی، اے امت نجر ذات تھے کہ নিজের থেকে শুরু করে পুরো আলমের জিম্মাদারি আদায় করবে। এই জিম্মাদারি এই উম্মতকে দেওয়া হয়েছে। এই উম্মত যখন জিম্মাদারি আদায় করবে, আল্লাহর মদদ ও নসরত তাদের সাথে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবেন। বলে পুরো আলমের জিম্মাদারি, পুরো দুনিয়ার জিম্মাদারি এটাকে সামনে নিয়ে এই উম্মত চলবে, আল্লাহ তাআলা সাহায্য পাইতে থাকবে। জিম্মাদারি যে যতটুকু মাথায় নিবে তার সাহায্য ওই অনুপাতে আসবে। জিম্মাদারি যে মাথায় নিবে, ঘুষ মাথায় নিবে, তার উপর এরকম মদদ আসবে ওই অনুপাতে আল্লাহর মদদ আর সাহায্য সে পাবে। বলেন যে এই উম্মতের একজন একশো ভাগের একজন 99 জনের জিম্মাদার, আবার 99 জন একজনের জিম্মাদার। একজন মানে বাকি সবার জিম্মাদার, আর বাকি সবাই কি একজনের জিম্মাদার। এরকম জিম্মাদারি এই উম্মতকে দেওয়া হয়েছে। যতদিন এই উম্মত এই জিম্মাদারি আদায় করতে থাকবে, এই ঘোষ মাথায় নিয়ে চলতে থাকবে, আল্লাহর মদদ আর নসরত এই উম্মত পাইতে থাকবে। মদদ ও নসরত হল জিম্মাদারির সাথে। اپنے اپنے گھروں سے، اپنے اپنی جگہوں سے اس مبارک کام کی نسبت سے جمع فرمایا ہے۔ یہ سارا مجمع جتنا فکرمند ہوتا رہے گا اور بات کو دلوں پر لے گا اور تقاضوں کو تقاضا سمجھتے ہوئے اس کے مطابق اپنے آپ کو آمادہ کرے گا، انشاءاللہ یہ ہمارا جوڑ، یہ ہمارا جمع ہونا، آگے آپ کا جو بڑا اجتماع آ رہا ہے، اس اجتماع کے درمیان میں میرے بزرگوں امت کی صلاحیت اور استعداد انشاءاللہ ٹھکانے لگے گی، اور آگے آنے والے تقاضے پر اللہ کے راستے میں سارے عالم میں جماتے جائیں گے انشاءاللہ۔ بولن جی، یہ جو ایک مجمع بھی علاقہ تھے کہ پورا دیش تھے کہ
বিভিন্ন জায়গা থেকে আমরা আসছি, এখানে আল্লাহ তাআলা আমাদেরকে জমা করছেন, এই যে আশায় মজমা আমরা যারা আছি, আমরা যদি কথাগুলাকে দিয়ে নেই, আমাদের দিলের মধ্যে কথাগুলাকে আমরা নেই এবং তাকাজাগুলোকেও আমরা নেই, যে তাকাজাগুলা বলা হইতেছে এই তাকাজাগুলা যদি আমরা আমাদের আমাদের মাথার উপর নেই আর এই তাকাজাগুলা চালানোর জন্য আমরা চেষ্টা করি, তাহলে আমাদের এই মেহনতের দ্বারায় আমাদের এই চেষ্টার দ্বারায় আনেওয়ালা মজমা হলে তারাও এরকম ভাবে নিবে এবং সামনে যে আমাদের ইজতেমা আসতেছে, আমাদের টঙ্গী ইজতেমা যেটা আসতেছে, ওইখানে ওইখানে দেখা যাবে এরকম মানুষের যে এক যোগ্যতা প্রকাশ পাবে, অর্থাৎ এখন থেকে যদি জিম্মাদারি নিয়ে ওই টাকাটাকে নিয়ে আমরা চলি, তাহলে ওই ইজতেমার মধ্যে মানুষের জিম্মা মানুষের সালাহিয়ত গুলা তাদের যোগ্যতা গুলা প্রকাশ পাবে, যেটা পুরা উম্মতের জন্য বড় উপকারী হবে, পুরা উম্মতকে ফায়দা পৌঁছাবে। আমি মালয়েশিয়া যা ইজতেমা হওয়া তকরিবন 130 ملکوں کے لوگ جمع ہوئے 130 ملکوں کے لوگ جمع ہوئے یہ کہہ لیجیے مغرب سے لے کر مشرق تک سارے ممالک جمع ہوئے اور سب حضرت محمد صلی اللہ علیہ وسلم کے کام کی نسبت سے جمع ہوئے میرے بزرگوں کام تو ہوتا ہوا دکھائی دے رہا ہے لیکن یہ دیکھنا ہے کام کتنا باقی ہے کتنے بندے ایسے ہیں جہاں جانا آنا نہیں ہوا لوگ ارتداد کا شکار ہو رہے ہیں محنت نہ ہونے کی وجہ سے نقل و حرکت نہ ہونے کی وجہ سے میرے بزرگوں دلوں کی زمینیں خشک ہوئی پڑی ہیں مولانا یوسف صاحب فرماتے تھے جب نقل و حرکت محنت دعوت چھوٹے گی تو سب سے پہلے مسلمانوں کا معاشرے کا دین نکلے گا معاشرہ بھول جائیں گے اسلامی معاشرہ کس کو کہتے ہیں معاملات کے دین میں حرام حلال کی تمیز ختم ہو جائے گی اور اخلاق بگڑ جائیں گے عبادات متاثر ہو جائیں گی یہاں تک کہ ارتداد ذہنی ذہنوں میں ارتداد گھومنے لگے گا اور پھر آدمی نعوذ باللہ زبانوں پر ارتداد کا جملہ ان کی زبانوں پر آ جائے گا میرے بزرگوں ہمیں بے چین ہو کر زندگی گزارنی چاہیے فکر مند ہو کر رات کو سونا چاہیے فکر مند ہو کر رات کو اٹھنا صبح رات سے صبح اٹھنا چاہیے حضور اکرم صلی اللہ علیہ وسلم کے کام کی ذمہ داری ہمارے اوپر ہے اس لیے میرے بزرگوں ہمیں بہت فکر مند ہو کر اس جوڑ میں شریک ہونا ہے اور ایک دوسرے سے فکر مند کرنا ہے لایانی کی کوئی مجلس نہ ہو آپس میں کوئی گفتگو لایانی کی نہ ہو ہر ایک کام کی بات کر رہا ہو تقاضوں کو سوچ رہا ہو جماعتیں بنانے کی فکر کر رہے ہو ہر ایک اس ارادے کو بنا رہا ہو کہ یہاں آ کر ہمیں یہاں کے تقاضوں پر اللہ کے راستے میں جانا ہے واپس نہیں جانا اگر یہ ذہن بنا کر ہم یہاں رہیں گے تو انشاءاللہ یہ ہمارا جمع ہونا بڑی خیر کا ذریعہ بنے گا الحمدللہ یہ کچھ دن آگے ملیشیاتے ہاں جو ہلو প্রায় 130টা দেশের লোক যেখানে আসছে এরা কেন আসছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলিত দিনের খাতিরেই সবাই জমা হয়েছে পুরা দুনিয়া যে জমা হয়েছে তিনি বলেন আমরা বলতে পারি একবারে পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত আর যত মুসলমান সবার পক্ষ থেকে এরকম ভাবে মানুষ আসছে আর এখানে জমা হয়েছে আমরা এই কথা বলতে পারি মসজিদ থেকে মসজিদ পর্যন্ত সবাই এখানে জমা হয়েছে কিন্তু মহতারাম দোস্ত বুজুর্গ তিনি বলেন যে আমাদেরকে তো দেখতে হবে যে কত বাকি আছে যেটা হযরত মাওলানা ইউসুফ সাহেব রাহমাতুল্লাহ আলাইহি বলতেন যে বাকি কত আছে যে আজকে কোটি কোটি মানুষ যাদের কাছে আমরা যেতে পারতেছি না যার কারণে তাদের দিন নষ্ট হইতেছে তাদের দিন খারাপ হইতেছে তারা ইরতেদাদের দিকে যাইতেছে মুরতাদ হয়ে যাইতেছে দিনকে ছেড়ে দিতেছে কেন বলে নকল হরকতের কমির কারণে মেহনতের কমির কারণে ওই মেহনতের কমির কারণে দিল শুকায় গেছে দিল শুকায় গেছে দিলের মধ্যে ওই বেচাইনি নাই ওই পেরেশানি দিলের মধ্যে নাই দিলের মধ্যে সে অস্থিরতা নাই উম্মতের জন্য অস্থির হওয়া সেটা নাই দিলের মধ্যে যার কারণে আজ উম্মত মুরতাদ হইতেছে
তিনি বলেন যে হযরত মাওলানা ইউসুফ সাহেব রাহমাতুল্লাহ আলাইহি যে কথা বলতেন, যখন উম্মত নকল হরকতকে ছাড়বে, মেহনতকে যখন ছাড়বে, তখন এমন অবস্থা হবে যে উম্মতের মুআশারাত নষ্ট হয়ে যাবে, উম্মতের মুআশারাত নষ্ট হয়ে যাবে, সহি মুআশারাত তারা বুঝবে না, এরকম ভাবে মুআমালাত নষ্ট হয়ে যাবে, হালাল হারামের কোন তমিজ তারা করতে পারবে না, পার্থক্য করবে না, হ্যাঁ তাদের আখলাক নষ্ট হয়ে যাবে, হ্যাঁ বলেন যে এবাদতও নষ্ট হবে, এরপরে কি হবে, এরপরে তার জেহনি ইরতিদাদ পয়দা হবে, তার জেহনের মধ্যে ইরতিদাদের জিনিসগুলা, দিনের খেলাফ জিনিসগুলা তার জেহনের মধ্যে চক্কর খাইতে থাকবে, আর এক পর্যায়ে তার জবানে সেটা জাহির হয়ে যাবে, প্রকাশ পাবে, হ্যাঁ অর্থাৎ সে মুরতাদ হয়ে গেল, ঘোষণা দিয়ে মুরতাদ হয়ে গেল। বলে এগুলো কেন? বলে এগুলো হল আমাদের মেহনতের কমির কারণে, মেহনত কম হবে তো এগুলো সৃষ্টি হবে, উম্মতের মধ্যে ইরতিদাদ আসবে। হ্যাঁ বলেন যে যখন আমরা বেচেন হব, অস্থির হব, এখানে আমরা যারা আসছি আমাদের মধ্যে অস্থিরতা, হ্যাঁ এরকম রাত্রে আমরা দোয়া কান্নাকাটি করি, আর দিনের মধ্যে একটা বেচেনি অস্থিরতা, হ্যাঁ দিনের মধ্যে একটা পেরেশানি, উম্মতের হালাত নিয়ে চিন্তা, এটা যদি আমাদের মধ্যে পয়দা হয় এবং আমরা কোন লায়ানি কথাবার্তা না বলি, বরং আমাদের মধ্যে একই কথা, দিনের কথা, আল্লাহ রাস্তায় বাইর হওয়ার কথা, কিভাবে আল্লাহ রাস্তায় বাইর হইতে পারি, আমিও বাইর হইতে পারি, আমার ভাইকে বাইর করতে পারি, এই কথাবার্তাগুলো যদি আমাদের মধ্যে চলতে থাকে, আর কোন লায়ানি অনর্থক কথাবার্তা যদি আমাদের মধ্যে না থাকে, আর রাত্রের দোয়া কান্নাকাটি আর দিনের বেচেনি আর অস্থিরতা থাকে, তাহলে কি আমাদের এই আশা ইনশাআল্লাহ এটা সফলতা বয়ে আনবে আমাদের জন্য, হ্যাঁ এর দ্বারা আমাদের যে মাকসাদ সেটা পুরা হবে। তো আমরা ওইভাবে আমাদের সময়টাকে আমরা মেহনতের মধ্যে লাগানোর চেষ্টা করব। ইয়ে সারা মজমা এ তয় করে কি আমার সারানা ছ মহিনে আল্লাহকে রাস্তে মে ফিরনা হ্যায়। বলেন যে এই মজমা পুরা, মজমা পুরা মাঠের মধ্যে যারা আছি সবাই এটা তাই করে নিজের জন্য এই সিদ্ধান্ত নেই যে বছরের ছয় মাস আমরা আল্লাহ রাস্তায় চলব, আল্লাহ রাস্তায় লাগাবো ইনশাআল্লাহ। ছ মহিনে মকামি কামকে সাথ আপনি মাসকে কাম করলা, এবং বাকি ছয় মাস মকামি মেহনতের সাথে নিজের জরুরত পুরা করবো আমরা। ই সারা মজমা নিয়ত করে আর ইরাদা করে যে আমি সালানা ছয় মহিনা দেনা হয়, এই পুরা মজমা আমরা নিয়ত করি যে আমরা বছরে ইনশাআল্লাহ ছয় মাস লাগাবো, কি বলে? আর জিতনে লোক তিন মাসে চার মহিনা লাগা চুকে হ্যাঁ ও যারা খড়ে হয়ে যায়। বলেন যে আমরা যারা তিনবার চার মাস লাগাইছি, তিন চিল্লা কয়বার, তিনবার আমরা লাগাইছি, তিন চিল্লা তিনবার আমরা লাগাইছি, ওনারা একটু দাঁড়ায় যায়, একটু দাঁড়াই, যাদের তিন চিল্লা তিনবার হয়েছে একটু দাঁড়ায় যায় যে মাশাল্লাহ মাশাল্লাহ, একটু জলদি জলদি দাঁড়ায় যায়, তিন চিল্লা তিনবার যাদের হয়েছে যে আরো দাঁড়াই, আরো যারা আছি যে মাশাল্লাহ মাশাল্লাহ, তিন চিল্লা যাদের কয়বার হয়েছে তিনবার হয়েছে ওনারা দাঁড়ায় যায়, ভাই পিছিয়ে আসেন ওনারা একটু একটু সামনের দিকে আসলে তো হয়ে যাবে, ধীরে ধীরে খড়ে খড়ে ওরে সৌগায় কে ভাই ধীরে ধীরে কেন খেলা হইতেছি, আমাদের কি ঘুমাইছে গেছে নাকি, হ্যাঁ বলেন তুই কি ভাই একটু আশপাশ থেকে একটু দাঁড় করাই, যাদের তিন চিল্লা তিনবার হয়েছে হ্যাঁ ওনাদের তো আমরা একটু বলি জলদি জলদি দাঁড়ায় যায়। হমসে হজরত মে আতে আতে কাহা হজরত জি নে কাহা হ্যায় কি জিতনে লোক তিন মর্তবা চার মহিনে বারে ভাই খড়ে রাও না, কেউ ভাই একটু দাঁড়ায় থাকে, একটু কষ্ট করে রাও ভাই, একটু দাঁড়াই, একটু একটু কষ্ট করে দাঁড়ায় থাকি, কি সবকো আলগ বিঠা দো, উঠা কর সবকো আলগ বিঠা দো, আর আলগ বিঠা কর ইনকি সবকি তশকিলে বাহার মুলকো কি হোনি চাহিয়ে, আর জমাতে বন্দি জমাত বন্দি হো জানি চাহিয়ে, আর সব লোক ইধার ইকট্ঠা হো যায়, সব লোক ইহা জমা হো যায়, হামারে তশকিল ওয়ালে সাথি ওয়া পৌঁছ যায়, আপ বৈঠিয়ে নেই খড়ে হইয়ে না, আমরা কেউ যারা দাঁড়াইছি বসবো না, আপ ইয়ে না দাঁড়িয়ে আপনি এই সে নেই রওনা করেন গে, এ তো সাহাবা কি সিফত এই সে রওনা হো না, আপনি তরতিব তো বন যায়, জিনকি জমাতে বন গই হ্যায় বন গই হ্যায়,
وہ بھی چلے اور جن کی جماعتیں نہیں بنی ہیں انشاءاللہ ان کی بھی جماعت بنے گی بھائی তিনি বলেন যে আমরা আসার সময় হযরতজির আমাত বরকাতুহুম এই কথাটা খুব গুরুত্ব দিয়ে আমাদেরকে বলছেন যে তোমরা বাংলাদেশে যাইতেছো ওইখানে যে সমস্ত সাথীরা তিন তিন চিল্লা তিনবার লাগাইছে তাহলে তাদেরকে আলোক করো তাদেরকে এক এক ব্যক্তিকে তোমরা আলোক করো আর তাদেরকে আলোক করে বসাও আর তাদেরকে দিয়ে জামাত বানাও পুরা দুনিয়ার জন্য তোমরা তাদেরকে দিয়ে জামাত বানাও আল্লাহ হযরতজি খুব গুরুত্ব দিয়া এই কথাগুলো বলছেন এই জন্য আমরা যারা দাঁড়াইছি আমরা সবাই এখন আমরা এই পাশে চলে যাই দক্ষিণ পাশে আমরা চলে যাই ওইখানে আমরা বসি আমাদের তুষ্কিনের সাথীরা ওনাদেরকে নিয়ে একটু বসি হ্যাঁ বলেন যে এখান থেকেই তো পাঠায় দেওয়া হবে না এটা তরতিব হবে এই জন্য আমরা যারা জামাতবন্দি হয়েছি তারাও যাই জামাতবন্দি হই নাই তারাও যাই আপনি যেভাবে চলকে ব্যাগ যাইয়ে আপনারা ওইদিকে যান তুষ্কিনের সাথে একজন দাঁড়ায় ওনাদেরকে একটু জমান খালি জায়গাটাই যাই মাশাআল্লাহ তুষ্কিনের সাথে এখানে ওনাদেরকে একটু নিয়ে বসলে ভালো হয় আমরা সবাই যাই কেউ বসবো না বাকি লোক বাইতে রে বাকিরা বসে থাকি যাদের যারা দাঁড়াইছি তারা সবাই এখানে যাই মাশাআল্লাহ যাইতেছেন ওনাদেরকে একটু জায়গা করে দেয় ওনাদেরকে ইস্তেকবাল করি কেউ মাশাআল্লাহ এই যে মাশাআল্লাহ তুষ্কিনের সাথীরা আছেন আমরা এখানে খালি জায়গায় বসি বাকিরা বসা থাকি বাকিরা একটু খালি জায়গা পুরো করে বসলে ভালো হয় চলিয়ে জলদি জলদি চলিয়ে জলদি জলদি চলিয়ে জি মাশাআল্লাহ আরে ভাই কই হ্যাঁ ওরা জমা করনে ওয়ালা ইনকো জি হ্যাঁ আরে ভাই ওরা সাথি হ্যাঁ পৌঁছ গিয়ে ভাই ওখানে কে আছে হাত তুলে দেখাই ওনাদেরকে জমা করতে সে আছেন হ্যাঁ মাশাআল্লাহ জলদি জমা হয়ে যাও ভাই জলদি জলদি আমরা ওখানে জমা হই আপ জমা হয়ে যায়গে ইনশাআল্লাহ আগে রাস্তা বনে গা আপ ঘবরাও মত যে আমরা ঘবরাও মত কাম তো লেনে ওয়ালি জাত আল্লাহ দিয়ে না ঘামরাবো না কাম আল্লাহ তালা নিবেন ভাই শুধু মিম্বরের সামনে যারা আছি ওনারা না বরং পুরা ময়দানে যারা আছি তিন চিল্লা তিনবার হয়েছে ওনারাও আমরা আসি আমরা মিম্বরের দক্ষিণ পাশে এই জায়গায় আমরা চলে আসি আমাদের ময়দান তো আর অত বড় ময়দান না ইনশাআল্লাহ রওনা হবেন দুই মিনিটে চলে আসবেন যে যে খিত্তায় আছি ওইখান থেকে আমরা চলে আসি পুরো ময়দান সে আগে যে আমাদের বিদেশি তুষ্কিল মিম্বরের দক্ষিণ পাশে ময়দানের যে কোনো জায়গায় আমরা আসি তিন চিল্লা তিনবার হয়েছে ওনারা চলে আসি আমাদের হযরত এটা চাইতেছেন হযরতজি নিজে বলে দিছেন এই কথা এই জন্য আমাদের মেহমান এটা খুব এহতমাম করতেছেন যে এই জন্য আমরাও এহতমাম করি আমরাও আইসা যাই যে যে খিত্তায় আছে ওইখান থেকে চলে আসি ইনশাআল্লাহ আল্লাহকে রাস্তে দূর দূর জায়গা ইনশাআল্লাহ বলেন যে ইনশাআল্লাহ এই মজমা আল্লাহ রাস্তায় দূর থেকে দূরে যাবে দূর থেকে দূরে ইনশাআল্লাহ ইনারা সফর করবে আর বাইট ভাই এ ভাই এ ভাই বাইট বসে বসে যাই ভাই বসে মাশাআল্লাহ আর ও লোক খড়ে হয়ে যায় যে এই সিস্টেম আছে নাকাদ আল্লাহ কে রাস্তে নে রওনা হবে বলেন যে এখন আমরা এই মজমায় ওই সমস্ত লোকরা দাঁড়াবো যারা এখান থেকে নগদ আল্লাহ রাস্তায় বাইরে যাব ওনারা দাঁড়ায় যান যে নগদ আল্লাহ রাস্তায় বাইরে যাব মাশাআল্লাহ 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 আরো দাঁড়ান আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ আরো দাঁড়ান নগদ বাইরে যাব হ্যাঁ যত সময়ের জন্য হয় নগদ এখান থেকে আমরা বাইরে যাব সবাই দাঁড়ায় যাই মাশাআল্লাহ মাশাআল্লাহ আরো দাঁড়ান জি আল্লাহ আল্লাহ কবুল করেন সবাইকে যে আরো দাঁড়ান ভাই আরো দাঁড়ান এই যে অনেক সাথে এখনো বসা আমাদের হযরত কি চাইতেছেন যে আমরা এইখান থেকে সবাই বাইর হয়ে পড়ি আমরা আসছি কি জন্য বাইর হওয়ার জন্য আগেও বলতেছিলেন এই কথা জমা হওয়া কি কি জন্য ছড়ায় পড়ার জন্য এই জন্য আমরা আরো দাঁড়াই কিন্তু হ্যাঁ রাত تشکیل کے کمرے میں آپ کو جانا ہے تاکہ سارا نظام آپ کا صحیح ہو جائے جماعت بنی ہوئی ہے تو بھی اطمینان ہو جائے جماعت نہیں بنی ہوئی ہے جماعت بن جائے یہ کرنا ہے بھائی ہم لوگ ذرا دڑائی سی ہم لوگ ایک گھنٹے کے نوبت اللہ راستہ بھائی رہا جب ہم لوگ ایک تشکیل کمرے چلے جب تشکیل کمرے گلے ওইখানে একটা তরতিব কায়েম করা হবে আমরা মুতমাইন হয়ে যাব একটা ইতমিনান হাসিল হবে হ্যাঁ
জামাত কেউ হয়তো নিজেরা আপোষে বন্দী হয়েছি, তো সেটাও একটা তরতিব হয়ে যাবে, জিম্মাদারদের সামনে আইসা যাবে, তা আমরাও কি এর দ্বারা আমাদের ইত্মিনান হাসিল হবে এবং পরবর্তী ওলাদের জন্য, পরবর্তী ওলাদের উপর মেহনত করারও আমাদের জন্য মৌকা হবে। এই জন্য আমরা এখন তুষ্কিলের কামরায় চলে যাই, যে দক্ষিণ পশ্চিমে এক এলান শুনলে তারপর যাই, একটা এলান শুনে তারপর যাই। আগলি মজলিস 10 বাজে হোগি, আমাদের পরবর্তী মজলিস ইনশাআল্লাহ 10টায় শুরু হবে। হর ইলাকে ওয়ালে আপনি কারগুজারিয়া জো লেকার আয়ে হ্যায়, কারগুজারি তৈয়ার কর লে اور بیچ میں اپنی ضرورت سے فارغ ہونے اور 10 بجے جمع ہونا ہے دوبارہ۔ بھائی ذرا بیٹھے رہو، نہیں نہ اٹھی، بولا اٹھ بنا، ابھی مت اٹھو اتنی جلدی، جی بھوک زیادہ لگ گئی کیا؟ بیٹھے رہو۔ ابھی ہمارے جو حضرات کھڑے ہوئے ہیں جو اللہ کے راستے میں نقد جانے والے ہیں، یہ تشکیری کمرے میں چلے جائیں۔ جی نہیں، ایک تو ہم لوگ جرا ہم نے دلائی سی ہم نے تشکیری کمرہ چلے جاؤں، আর পুরা মজমা আমরা তৈয়ার হব, জরুরত থেকে ফারিগ হয়ে যাব, 10টা থেকে আমাদের আবার নিশাস শুরু হয়ে যাবে, আমল শুরু হয়ে যাবে। আমাদের কারগুজারিগুলা প্রত্যেক জেলা থেকে যে কারগুজারিগুলা আমরা নিয়ে আসছি এবং ঢাকার আমাদের সেই খিত্তাগুলা থেকে সংগুজারিগুলা থেকে নিয়ে আসছি আমরা, কারগুজারিগুলাকে আমরা জমা করে নিব। আপনাদেরকে আগেও বলা হয়েছে যে উর্দু কপিও আমাদের লাগবে বাংলার সাথে সাথে, হ্যাঁ একটা পৃষ্ঠায় বাংলা আছে, অপর পৃষ্ঠায় উর্দু নমুনাও দেওয়া হয়েছে, উর্দুতেও কারগুজারিটা আপনারা লিখে ইনশাআল্লাহ নিয়ে আসবেন। ভাই আপনি কি করতেছেন? اللہ رب العزت ہم سب کو ان تمام باتوں پر عمل کرنے کی توفیق عطا فرمائے۔